আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ নতুন ভিডিওতে জয়েন করার জন্য। এখন আমরা সিঙ্গার শপে চলে আসছি আপনার পানির কেতলি দেখার জন্য। এই যে ব্ল্যাক কালারের একুশ ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর একটি লোকোটিভ পানির কেতলি। দাম মাত্র 1390 টাকা। এখানে প্লাস্টিক বডি, এখানে এই যে সুইচ অন অফ করার জন্য এখানে, আর উপর থেকে এটা ভিতরের দিক দিলে এটা খুলে যাবে। এই যে ভিতরের স্পেস এবং কয়েলটা, এর ক্যাপাসিটি হচ্ছে আপনার 1.5 লিটার, 1.7 লিটার, ম্যাক্সিমাম হচ্ছে 1.7 লিটার। ঠিক আছে, এখানে একটা তার দেওয়া আছে, এটা হচ্ছে ফ্ল্যাগটা, খুবই সুন্দর একটি ফ্ল্যাগ, কখনো পোড়ার ভয় নাই। ঠিক আছে, অনেক সুন্দর লোকেটিভ পানির কেতলিটা। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই সিঙ্গার শপে আসবেন এবং ভালো প্রোডাক্টটা পাবেন। জি, সবাইকে ধন্যবাদ নতুন ভিডিও দেখার জন্য। সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটি।